আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই গ্রহণযোগ্য হয়, তাহলে শেয়ার করে পাশেই থাকবেন। আর ভিডিওটা অবশ্যই সামনাসামনি গেলে ফলো করে দিবেন, কারণ ফলো করে দিলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে যাবে, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। আপনারা ঘরে বসে এত সুন্দর ফুলের ভিউ দেখবেন, আপনাদের ভালো লাগে না ভাই? আমাদের আপুদেরকে বলছি, ঘরে বসে এত সুন্দর ফুল দেখবেন, এই ভিউগুলো আপনাদের কাছে অথেন্টিক লাগবে, তাহলে আপনাদের ভালো লাগবে না? আমার ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন।